চলা তোমরা কে কে মদন মামার ভিডিও তো লাইক সাবস্ক্রাইব করছো, সবাই তাড়াতাড়ি চলে আসো। মদন মামা আমি আপনার ভিডিওতে লাইক করেছি। আরে আরে বাচ্চা, সত্যি বলতেছো? মদন মামার ভিডিও তো তুমি লাইক করেছো। এই নাও, এটা চিপটা হলো তোমার জন্য। ওয়াও, কত সুন্দর সিপ। এখন আমি এখান থেকে একটু খেয়ে নিই। কি মজা। মদন মামা আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি। আরে আরে বাচ্চা, সত্যি বলতেছো? মদন মামার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো? মদন মামা তো সাবস্ক্রাইব করলে অনেক কিছু দেয়। বন্ধুরা তোমরা একটা কথা শুনো, এই দেখো নিচে এটা কি দেখা যায়, এখানে ক্লিক করে লক্ষ টাকা জিতে নিতে পারবা, সাথে অনেক খাবার আছে। এখানে নিচে ক্লিক করো, নিচে দেখো সাবস্ক্রাইব বাটন, এখানে ক্লিক করো। এই নাও বাচ্চা, তুমি তো সাবস্ক্রাইব করছো, তুমি মিস্টার বিস্টের এই চিপটা খেয়ে পেলো। এটা খেয়ে আমি আগে খেয়ে ফেললি। বন্ধুরা তোমরা সবাই ভিডিওতে লাইক করো।